গাইস তোমরা কি সুন্দরবনের ফিশারিতে মাছ ধরা কখনো দেখেছো? ভাই ও ভাই গলায় গলায় হাত দিস না, গলায় হাত দিস না, গলায়। কত মাছ, কত মাছ! এই তো, ও এই তো, আরে ভাই সব পালিয়ে যাচ্ছে। So hey you are so guys, কেমন আছো তোমরা? হোপ তোমরা সব ভালো আছো। তো ভালো তোমাদের থাকতেই হবে, বিকজ তোমরা ভিলেজ কিং ইউটিউব চ্যানেল ফ্যামিলি মেম্বার। সো গাইস আমি আশিক, আমার সাথে আছে আরিফ ভাই এন্ড সাকিল ভাই। সো গাইস আমরা আজকে যাব সেই সুন্দরবনের একটা মোস্ট ইন্টারেস্টিং ফিশারিতে। সো সাকিল ভাই কিছু বলবে। ভাই আজকে আমরা মাছ ধরতে এসেছি ভাই আজকের। তো গাইস আজকে আমরা এসেছি ভাই মাছ ধরতে। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো ভাই। এই ফিশারি আছে আমাদের সুন্দরবনের ফিশারিতে মাছ ধরবো। আমাদের ভেসটা দেখা পাচ্ছ, ভেস হচ্ছে এই গামছা, অনেক বড় বড় মাছ ধরবো, ধরে আবার ভেজে খাওয়া হবে, সেটাও তোমাদেরকে দেখাবো। মাছটা ফ্রাই করবো ভাই। তা আমাদের সাকিল ভাইও আছে। সবাই সুন্দরবনের এলাকাটা কত নাইস ভাই। এই আজকে চলে এসেছি ভাই, ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। ভিডিও ভালো লাগলে ভাই চ্যানেলটা লাল কালারের পাশে লাল কালারের সাবস্ক্রাইব বাটন আছে, প্লিজ ভাই সাবস্ক্রাইব করে দাও। এখনো যারা সাবস্ক্রাইব করুনি প্লিজ প্লিজ ভাই, ভাইদের ছোট চ্যানেল ভাই, ছোট চ্যানেলটা ভাই ছোট ভাই হিসাবে ভাই, আমরা ছোট ভাই হিসাবে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও প্লিজ ভাই, প্লিজ। লক্ষ্য ভাই 1000 সাবস্ক্রাইবার খুব তাড়াতাড়ি যাতে কমপ্লিট হয়ে যায়, প্লিজ ভাই 1000 সাবস্ক্রাইবারটা কমপ্লিট করে দাও। এটা হলো সেই সুন্দরবনের মণি নদী। আর আমরা যে ফিশারিতে মাছ ধরবো সেই ফিশারিতে 1.5 টনের মতো মাছ আছে। সেই ফিশারিটা হলো এই। এই হচ্ছে সেই ফিশারি, আর আমরা চলে এসেছি আমাদের গন্তব্যস্থলে। এবার তো আমরা ড্রেস চেঞ্জ করবো, ড্রেস চেঞ্জ করার পরে ফিশারিতে নামবো আর মাছ ধরবো। সো দেখতে থাকো, আর ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর আমরা ড্রেসটা চেঞ্জ করে ভাই, এখানে কুঁজি আছে, ফিশারি কুঁজি, এই কুঁজি থেকে আমরা ড্রেসটা চেঞ্জ করব, মাছ ধরার ড্রেসটা করবো, তারপরে এসে ভাই মাছ ধরবো ফাইনালি। গাইস ওখানে মাছ যা আছে ভাই তোমরা দেখলে অবাক হয়ে যাবে। এখন ড্রেসটা চেঞ্জ করছি। ফাইনালি ড্রেস ফ্রেস রেডি হয়ে গেছে। কমসে কম 1.5 টনের মতো মাছ আছে এখানে ভাই। মাছগুলোর সাইজ তোমরা দেখবে, শুধু আমরা তুলবো। চলো যাবো এবারে আমরা ফিশারিতে আর গিয়ে মাছ ধরবো। জামা থাক, অসুবিধা নেই। আর সাকিল ভাই রেডি? মাছ আজকে জাল ফেলবো ভাই। আমার লাইফে কোনোদিন ভাই এই জাল ফেলিনি, লাইফে প্রথম ফার্স্ট টাইম জাল ফেলবো। শাকিল ভাই আর আশিক যাচ্ছে জাল ফেলতে, আমি ওদের সঙ্গে যাচ্ছি ফিশারির পাড়ে। আর আমরা তো লাইভে কোনোদিন জাল ফেলনি ভাই, তাও জাল নিয়ে ঘুরছি, ট্রাই করবো আজকে। তো আমাদের দিয়ে যদি না মাছ ধরা হয়, তো আমাদের এই ফিশারির একটা জেলে দাদাকে ডেকে নিয়ে এসে ওই জাল, দাদা এখন জাল ফেলছে। আমরা জাল ফেলবো ভাই, জাল ফেলে ট্রাই করে তোমাদের আমরাও ট্রাই করবো ভাই। এক একটা মাছ আছে নাকি 4-5 কেজি করে। তো ভাই সেগুলো দেখার জন্য ভিডিওটা পুরো কন্টিনিউ করতে হবে ভাই। আশিক এখন জাল ফেলা ট্রাই করছে, দেখা যাক। তো ভাই জানি না ওই দাদাতে থেকে শিখছি। হ্যাঁ এরকম ভাই, এই জালটা এরকম ভাই ঘুরতে হবে তো, এই জালটা এরকম ভাই। আশিক মাছ পড়বে তো? ভাই জানি না লাইভে মাছ পড়বে কিনা। চলো আশিক জালটা ফেলো। গাইস আশিক কত বড় মাছ তোলে তোমরা শুধু দেখো ভাই। কেমন এরকম ভাই ধরে তো ভাই, জানি না। আরে শুরু করো। চলো আশিক কি হরে खत्म बाय बाय टाटा गुड बाय गया। একটাও পড়েনি খারাপ। আরে মাছ কই তোর ভাই? লাইভে ফার্স্ট টাইম জাল। গাইস আশিকের এতে মাছ পড়েনি, কারণ ও জানেই না অ্যাকচুয়ালি ফেলতে জালটা।
গাইস পড়েছে পড়েছে, এই তো চিংড়ি 1000 কেজির মাছের মধ্যে একটা চিংড়ি ধরেছে। কিরম হবে ভাই? 20। এবার আমরা লাভবো লেবে, এবার বড় বড় মাছ ধরে এতক্ষণ মজা করলাম, জাস্ট ফানি কমেডি শেষ। আর আমরা লেবে মাছ ধরবো, তো দেখতে থাকো তোমরা। গাইজ এরা জাল নিয়ে নেমে পড়েছে, টানা দিচ্ছে মাছ ধরার জন্য। এটাতে সত্যি ফিশারিটাতে অনেক মাছ, আশা করা যায় যেটা বলছে ওনারা সেটাই ঠিক, যে 1.5 টনের কাছাকাছি মাছ আছে। সো দেখতে পাচ্ছ, ও ভাই ক্যামেরার সামনে দিয়ে দেখো কত মজা করছে মাছগুলো, ঠিক আছে? মাছগুলো কত মজা করছে একবার দেখতে পাচ্ছ। কি লাফাচ্ছে ভাই? ওই ওই এই তো এই তো গাইস মাছ পড়েছে অনেক, চিংড়িও পড়েছে অনেক। সবগুলো মাছ নিবি, ঠিক আছে? তুমি সবই তো দাও না, সব দাও। গাইস দেখতে পাচ্ছ কত বড় মাছ, ঠিক আছে? মাছটা অনেক বড়, হ্যাঁ দুটো মাছ দেখতে পাচ্ছ কত বড় করে, কত বড় বড় মাছ দেখো। এই মাছটা তো ভাই অনেক বড়, কমসে কম 3 কেজির উপরে। দূর থেকে যদি এত বড় দেখায় তাহলে কাছে কত বড় দেখতে পাচ্ছ। মাছগুলো পালানোর চেষ্টা করছে, কিন্তু ভাই পালাতে দেবো না। গাইস আমাদের আশিক ভাইকে একটা চ্যালেঞ্জ দেওয়া হবে, ঠিক আছে? আশিক ভাই তোমাকে একটা চ্যালেঞ্জ দেওয়া হবে, ঠিক আছে? তুমি যদি এই এতগুলো এই ফিশারি, এত বড় ফিশারির মধ্যে অনেকগুলো মাছ তো আছে, অবশ্যই অনেকগুলো মাছ আছে, তুমি যদি ডুব মেরে একটা মাছ ধরে দেখাতে পারো ডুব মেরে, তাহলে অডিয়েন্স সবাই ভিডিওতে একটি করে লাইক করে দেবে। তো ভাই ডুব মেরে মাছ ধরতে হবে কিন্তু, হ্যাঁ ডুব মেরে জাল ছাড়া ডুব মেরে হাত দিয়ে মাছ ধরে, হ্যাঁ এটা কোনোদিন সম্ভব ভাই, তো ট্রাই করতে হবে। আর যদি করতে পারে, যদি মাছ ধরতে পারে, তাহলে অডিয়েন্স সবাই ভিডিওতে একটি লাইক করবে। 100 বিঘে জায়গায় কি করে মাছ ধরবো, তাও চেষ্টা করে দেখি কি হয়। ডুব মেরে যদি একটা মাছ তুলতে পারো, তাহলে অডিয়েন্স সবাই একটি করে লাইক করে লাইক দেবে তো? হ্যাঁ, অডিয়েন্সের জন্য করতে হবে অবশ্যই ভাই, অডিয়েন্সের জন্য সবকিছু নিজের জানা। দেখি মাছ আছে কি হাতে? কি বলছো? না মাছ দি ভাই, এটা কোনো কথা? এই দেখো, দেখি ওটো একটু, এই তো মাছ নেই, হাতটা তোলো। এই তো মাছ নেই তো? না রে ভাই, কি শুরু করেছো? আচ্ছা ঠিক আছে, তো চলো তোমার চ্যালেঞ্জ রেডি, স্টার্ট। তা ডুব মারি ভাই। মাছ কি ধরে তুলতে পারবে? এই উঠেছে ভাই, কি হলো? ট্রাই করছি। ভাই ধরেছি ভাই। ও ভাই অনেক বড় মাছ মনে হচ্ছে। হ্যাঁ। ও গাইস সবাই লাইক সাবস্ক্রাইব আসিবের জন্য ভাই লাইক সাবস্ক্রাইব। হাতে মাছটা কিভাবে ধরলি তুই হাতে? আরে ভাই আমি লেজেন্ড ভাই, হাঁচা করে ধরেছি হাত দিয়ে। দেখি মাছটা, জালের সাহায্য ছাড়াই। দেখি কি মাছ ওটা ভাই? এটা হচ্ছে একটা কাতলা মাছ। ওটা কত করে কেজি হবে ওর? এখন ওই 200 টাকা। 200 টাকা কেজি হবে? হ্যাঁ, মার্কেটে এখন 200 টাকা করে দাম। এগুলো আরো বড় হয় তো নাকি? এগুলো 4-5 কেজি করে হয়, দাদা বললো তখন। দেখি মাছটা দেখাও একটু। এ ভাই ভাবিস না যে মোরা জ্যান্ত মাছ, তখন অডিয়েন্স বললো মোরা মাছ নিয়ে দেখাচ্ছে আমাদের। দেখি দেখো, আর দেখি ছাড়ো, ওকে পালাতে পারে। এই তো ছাড়ো ছেড়ে দিয়েছি পানির ওপরে। তো ভাই সেটা হচ্ছে মাছের ভুসি। এই যে মাছগুলো দেখলে ছোট মাছ, এগুলো খাওয়ায়। আর এই দাদাটা মারছে। আর এই গাইস একটু দেখো, এগুলো হচ্ছে এই মাছের ভুসি ভাই। আর এই দাদা মাছ এগুলো খায় ভাই। আর এই মাছগুলো যেহেতু এনারা বড় করে বিজনেস করে, এরা মাছের নার্সারি, এখান থেকে মাছ এনারা বড় করে বিক্রি করে। সো গাইস এই দেখো, এগুলো হচ্ছে মাছ খায়। আর এই দাদা হচ্ছে এখানকার মানে এই ফিশারি ডিপার্টমেন্টে আছে, দেখাশোনা করে। তো দাদা আপনারা বছরে কত টাকা মাছ বিক্রি করেন?
বাবা দাদা 30 লক্ষ টাকার উপরে মাছের মাছ বিক্রি করে, তাহলে ভাবো ভাই কি বিজনেস। কারণ দাদাদের এরিয়া অনেক বড়, 100 বিঘের উপরে ফিশারি, প্রায় তো 50 লক্ষ 1 কোটি টাকার মানে দাদাদের বাজেট। আর যে মাছ বিক্রি করে 50 লক্ষ 1 কোটি টাকা, তাই তো? 50 লক্ষ টাকা, ওই তো দাদা বললো নিজে মুখে 30 লক্ষ 40 লক্ষ 50 লক্ষ টাকা ওনারা মানে বছরে, তাই তো? হ্যাঁ মানে এই এত বড় ফিশারি, এটা 100 বিঘের ফিশারি নাকি? হ্যাঁ, এটা তো একটা পুকুর, ওদিকে আরো আছে বড় ফিশারি, ওই দাদা তখন শাকিল ভাই আগে দেখিয়েছে। তো ভাই ভাবো 50 লক্ষ টাকা ভাই। চলো চলো চলো, আর টাইম ওয়েস্ট না করে আর একটা বড় মাছ ধরিয়ে তোমাদের দেখাবো, যেটা সাইজ অনেক বড় হবে। এখানে মাছ লাফাচ্ছে, ঠিক আছে? ভাই মাছ দেখো কত বড় ভাই, দেখো মাছ কি অবস্থা, এখানে মাছ দেখো ভাই, প্রচুর বড় বড় মাছ, ঠিক আছে? মাছ আরে দেখো গাইস, মাছগুলো দেখো, একটা দুটো তিনটে চারটে, ও ভাই এই কালো মাছটা থামলে শুনে নিবে চলে আছে ভাই। এই একটা এই কালো মাছটা মরে যাবে, আর কেউ মরবে না, আমি আছি। রাইস, এটা কি চিংড়ি? গলদা চিংড়ি ভাই। ও ভাই, গলায় হাত দিস না, গলায় হাত দিস না, গলায়। শাকিল ভাই সেই মাছটা ছেড়ে দিল গাইস। ও মাছ, তো গাইস এইটা কি মাছ গো? ওটা গ্লাস কাপ তো, এদিকে ধর। আর ওইটা ব্লাড কাপ। ওটা কত কেজি হবে? আর নি, আর মাছ পাওয়া যাবে না তাহলে? শাল ভাই এদিকে ধরো, একটু পাল্লা চিংড়িটা দেখাই ভাই। এটা কি ভাই? এটা সন্তু মানা ভাই, কাউকে মারবো না, সব ছেড়ে দেবো ভাই। আমরা চাষ দেখি ভাই। সাইজ না, চিংড়ির সাইজটা দেখো, পাল্লা চিংড়ি, গলদা। এখনো এত মাছ পড়েছে যে এখনো পর্যন্ত ছাড়াচ্ছেন উনি, ঠিক আছে? প্রচুর মাছ দেখতে পাচ্ছ ভাই, আরো মাছ ধরবো। একটা যা বড় মাছ পড়েছিল তাও ছেড়ে গেল। চিংড়ি দেবে? এখানে গলদা চিংড়ি গলদা চিংড়ি আছে। বড় বড়। তো এখন এখানে থাক। চলো খুব মজা করছি ভাই, মাছও ধরছি ভাই। একটু দেখাও অডিয়েন্সকে, এরকম ভাবে মাছ চালা দিচ্ছি। এই এখন কোথায় খুলিছি? ভিডিওটা ধর, আমার খালি গায়ে হয়ে যাবে। ভাই ভাই দাঁড়া, আর লাগে এই তো গামছাটা পেয়েছি। আশিকের গামছা কিন্তু খুলে নিয়ে ইজ্জতটা সওয়াল। কত মাছ, কত মাছ! এই তো, ও এই তো, আরে ভাই সব পালিয়ে যাচ্ছে। আরে ভাই মাছ ধরেছি, মাছ ধরেছি ভাই। এই তো কত বড় মাছ দেখো তো ভাই। ও গাইস, কি মাছ ধরলাম গাইস! তো
জেলে না হতে পারি, তাও মাছ ধরবো ভেবেছি। ফাইনালি মাছ চলে গেছে ভাই। ছোট তো, বড় মাছটা হলে ভালো হতো। ছোট গাইস, এগুলো অনেক বড় এগুলো বড় অনেক হবে। ভাই, ওজনে 7-8 কেজি করে হবে মিনিমাম তো কম্পালসারি 7 কেজি করে হয় ভাই। যেহেতু এরা শীতকালে সেই যে কার্তিক অগ্রহায়ণ মাসে মাছগুলো, এরা কার্তিক মাসের দিকে ওই দিকে দুর্গাপুজোর সময় মাছগুলো তোলা হয়। ছাড়বি না, আমি যখন না বলবো। নে আরিফ ভাই, গাইস লাস্ট একটানা জাল দেবো, কত মাছ ওঠে দেবো। আরিফ দেখি। সোয়াইস আজ ভাই জালটা তুলেছে ভাই, কত মাছ দেখো। সোয়াইস আজ ভাই মাছ ধরেছে, অনেক মাছ ধরেছে ফেলেছে সোয়াইস। সোয়াইস আরিফ ভাই শুধু খাদ ধান্দা। এটা কি মাছ? কোনটা? এইটা কাঠকই গামলা মাছ। এটা কি করে ছাড়ে? এটা ছাড়ে ভাই, এটা ছাড়া মারলাম না, সব পালাল। পরে দেখছি মরবেন, আল্লাহ আমাদেরকে পালালে লস হয়ে যাবে। ছেড়ে পরবর্তী দাও তো। তো গাইস, একটা ইউনিক মাছ দেখলাম। এই মাছটার কি নাম ভাই কমেন্টে বলো, আমরা জানি না। ইউনিক মাছ একটা ভাই, লাইভে ফার্স্ট টাইম দেখলাম। শুনে বন্ধুরা, গাইস এটা হলো কাতলা মাছ। বন্ধুরাই বল। তো এই সাকিব ভাইকে দিব, ছেড়ে দেবে ভাই। এটা কাতলা মাছ, তাই তো? হ্যাঁ, এটা কাতলা মাছ, এটাও কাতলা মাছ। তো আরিফ ভাই একটু ছাড়াটা দেখাও। সাকিব ভাই ছাড়ছে মাছ। এটাও কাতলা মাছ। ভাই আমরা ভিডিওর জন্য কোনো প্রাণীকে হত্যা করতে পারি না ভাই। মাছগুলো চলে যাচ্ছে কত সুন্দর হবে ভাই, কত সুন্দর খেলা করে। সাকিব ভাই এটাও কাতলা মাছ, ছেড়ে দাও। এটা কি মাছ জানি না, আর কমেন্টে বলবে এটা কি মাছ। কাছে নিয়ে গাইস এটা হলো, এটা গলদা চিংড়ি। গলদা চিংড়ি, তাই তো? হ্যাঁ, গাইস গলদা চিংড়ি সাইজ। গাইস এটা তেলাপিয়া হয় ওটা রাখ। মেবি। এটা কাতলা, এটাও কাতলা মাছ, ছেড়ে দেবো। মেবি এটা তেলাপিয়া। এটা এত বড় কি মাছ ভাই? ছেড়ে দিছি তেলাপিয়া গুলো, কাতলা মাছ। গাইস এটা হচ্ছে ছোট পোনা, এটা হচ্ছে পুঁটি মাছ। এটা হচ্ছে ভাই ডিফারেন্ট টাইপের একটা মাছ, বেলে ভাজি দই ফেল দিচ্ছি। হ্যাঁ, গাইস এটাও কাতলা, এটাও পুঁটি পোনা। জাপানি পুঁটি। এটা হচ্ছে রুই মাছ। এটা জাপানি পুঁটি। এটা হচ্ছে বড় বিগ সাইজ কাতলা ভাই, এটা বিগ সাইজ কাতলা। এটাও একটা বেলে মাছ। আর অনেক কষ্ট হয়েছে, দেখলে অনেক কষ্ট করে আমরা মাছ জাল টেনে মাছ ধরেছি ভাই, তোমাদের আনন্দ দেওয়ার জন্য। তো ভাই ভিডিওটা কেমন হয়েছে জানি না, কমেন্টে অবশ্যই বলবে। আমাদের ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটা অল করে দিও ভাই। আর ভিডিওটা কন্টিনিউ করতে পারছি না, এমনি তো আমরা দেখতে পাচ্ছ পুকুরে কি অবস্থা সব। আর ভিডিও আর কন্টিনিউ করতে পারলাম না, এই পর্যন্ত ভিডিওটা শেষ করলাম। সো গাইস আমাদের ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটা অল করে দেবে। তো গাইস নেক্সট ভিডিও আসা পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম, নমস্কার অল।